ও বিশাল বিশাল আছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যান আসছে এগুলা এখানে সম্পূর্ণ মনিটর লাইন সহকারে আসছে। এটা তো সুন্দর ঘড়ি। হ্যাঁ ঘড়ি এগুলা দেখেন। এটা কত? তাবু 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 জি, যে দাম বিক্রি করে আজকে বিক্রি করছি। শেভিং বক্স দেখেন, ফ্রেশ কন্ডিশন মাল। এগুলো কি চলে গেছে নাকি? এগুলো নতুন আসছে, সব নতুন আসছে এগুলো ডিটারজেন্ট। জি জি, এরা কেজি ব্যারোমিটার নাকি বলে? ব্যারোমিটার। এটার দাম পড়বে দিতে পারবেন আমাদের, কারণ এটার ডেট আছে। আর এখানে সুইচ গুলো আছে নতুন, জি ইলেকট্রিক, এটা টোটো লাইনের চাল আছে। এটা সম্পূর্ণ একদম, এটা অনেক বড় বাউন্ডারি দেওয়ার নেট। বাউন্ডারি বয়া এগুলা বয়া লাল। দাদা কোমরের সমস্যা আছে, হ্যাঁ এদের জন্য এটা প্যাডেল দিয়ে আমার জন্য ইউজ করুন। এটা 4000 টাকা দাম। একটা দুইটা তিনটা এগুলা আপনি স্ক্রিনে দিয়ে দেন। এটা 10 মাইক না, এটা ইলেকট্রিক মসজিদ মাদ্রাসা নিতে পারবে, কেউ ব্যবসা করার জন্য পাইকারি নিতে পারবে। ঠিক আছে ওগুলা। আর এটা 1500 টাকা দুইটা আছে। এটা পড়বে আপনার একটা গাড়ি ওয়াশ আছে, গাড়ি ওয়াশ, যে যারা নেয় ওনারা নিতে পারবেন। তারপরে চালু আছে সাইকেল। সাইকেল এটা 17000 টাকা, যারা নিতে চায় ওনারা নিতে পারবে। এটা ত্রিফল আছে, ত্রিফল ওনারা ফোনে যোগাযোগ করবে। এটার দাম পড়বে আপনার 4000 টাকা। মোটর অনেক হেভি। তারপরে এখানে আছে রিচার্জেবল একটা, এটা 3500। হ্যাঁ এইভাবে ছোটদের জন্য ট্রেডমিল। এটা আপনি ভালো জায়গা নাই তো, এই জন্য খুব ফ্রেশ একটা জিনিস। যে এটা পানি ভর্তি করে আপনার বাসায় নিয়ে যেতে পারবে বা পানির মধ্যে রেখে। এটা এই টাচ সিস্টেম টাচ আর কি, প্রায় গুড কন্ডিশন, ভালো। আসসালামু আলাইকুম সবাইকে। পুরাতন জাহাজের ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ মালামাল বিক্রির দোকান মেসার্স খাজা মেরিনে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খাজা মেরিন চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। তো চলুন আমরা দেখে নিই দোকানে কী কী ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে। আর এই ব্লু আর এটা ব্লু আর কালারটা ব্ল্যাক কালারে। এটা স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করতে বলিয়েন, এই নাম এটা। ঘড়ি এটা তো সুন্দর ঘড়ি। হ্যাঁ ঘড়ি এগুলা দেখেন। এটা কত? একটা 3500 টাকা করে। এটাও 3500। জি তারপরে এটাও সুন্দর 2000 টাকা। 2000 হ্যাঁ, কালো অবস্থায় আছে। ওটা হলো টেম্পারেচার মিটার, ওইগুলা 600 টাকা দাম। আচ্ছা। আর এখানে টেম্পারেচার এগুলা গত ভিডিওতে দেখাইছিলেন 5-6টা না, আর এখন আছে একটা মাত্র, একটাই আছে। জি জি, দাম একদম যে দাম বিক্রি করে আজকে বিক্রি করছি 1200 টাকা দাম। আচ্ছা। আর এটা শেভিং বক্স দেখেন, ফ্রেশ কন্ডিশন মাল। ওগুলো 18 পিস মাল আছে আমার কাছে। ওই উপরে 18 পিস, ওই কার্টুন, ওই যে কার্টুন ভরা। জি এগুলো কত করে রাখবেন? ওগুলো 3200 টাকা করে। 3200 করে পড়বে না? সুন্দর আছে। আর এখানে সিনারি দেখেন, সিনারি আসছে। আগেগুলো কি চলে গেছে নাকি? এগুলো নতুন আসছে, সব নতুন আসছে এগুলো। হ্যাঁ এটা আনকমন একটা সিনারি। এটার দাম পড়বে 4000 টাকা। 4000। এটা আছে 2000 টাকা। এগুলা 2000 টাকা করে, কোয়ালিটি ফুল মাল। জি আচ্ছা, এগুলো নতুন মাল সব। তারপর ডিটারজেন্ট আসছে এখানে 10 কার্টন আছে এরকম মাল ডিটারজেন্ট। জি জি, এরা কেজি পড়বে আপনার 170 টাকা করে। 170 টাকা কেজি ডিটারজেন্ট। কার্টন 10 কেজি নিলে আপনার 1700 টাকা পড়বে। যদি বেশা বেশি নেই আপনার 1600 টাকা করে দিয়ে দেবো কার্টন। জি। আর এটা একটা আবহাওয়ার ব্যারোমিটার নাকি বলে? ব্যারোমিটার। এটার দাম পড়বে 2000 টাকা। 2000 গেল। এটা হলো রেফিং কয়েল, এটার মধ্যে লম্বাটা, এটা পড়বে আপনার 150 টাকা একদম। তারপরে এটা এখানে তো আসোই এই জিভার জিনিসটা 120 টাকা প্যাকেট। আচ্ছা। আর মশার ওষুধ তো দেখাইলাম। এটা কেউ বিক্রি করার জন্য নিলেও নিতে পারবেন আমাদের, কারণ এটার ডেট আছে এই জন্য নিতে পারবেন। আর এখানে সুইচগুলো আছে নতুন, জি এই 3টা 12। জি এটা পানির ফিল্টার,
এটা মোটর সহকারে আছে, ইলেকট্রিক, টোটো লাইনের আচ্ছা সম্পূর্ণ একদম একটা সেট আছে। এটা কেউ নিতে চাইলে আপনার 7,000 টাকা দাম পড়বে। ঠিক আছে। 7,000। আর রশি রশি আর রসে এই এক বান্ডিল আছে আপনার কয় কেজি? 3 কেজি নে 3 কেজি, এটার দাম পড়বে 1800 টাকা। আর আমার কাছে অনেকগুলা ট্যাপ আছে, এগুলা 500-600 পিস মতো ট্যাপ আছে, এগুলা কস্ট ট্যাপ আর কি। যারা যারা কার্টুন করবে, কার্টুনের জন্য এটা কার্টুন করার জন্য নিলে আপনার 40 টাকা করে পড়বে, 40 টাকা। আর যদি আপনার 400-500 পিস নেন 35 টাকা করে রাখবো। অনেক ভালো মানের, এটা আমরা নিজেরাই এটা প্যাকিং করে মাল পাঠাই। একটা নেট জাল আছে, এটা অনেক বড়, বাউন্ডারি দেওয়ার নেট। বাউন্ডারি দেওয়ার জন্য এটা লেখা আছে 20 ফুট বাই 85 ফুট। এক পাশে 20 ফুট আর লম্বাতে 85 ফুট। 15,000 টাকা দাম পড়ে। 15,000 জি। আর দুইটা শোপিস আসছে, শোপিস জি। এই শোপিস দুইটা কেউ নিতে চাইলে আপনার 2200 টাকা পড়বে। আচ্ছা বয়া, এগুলা বয়া লাল, ওই ওখানে ঝোলানো আছে। ওই যে এটা বড় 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 গোলা, বড় বড় আছে, বড় ছোট সব বড় মিলা। ছোট গোলা নিলে আপনার মোবাইলে যোগাযোগ করতে হবে। A5 আছে, A4 আছে, A3 আছে। যারা A5 A4 ওটা ব্যবসা করে আর বুঝবে ওটা তো কি জন্য বলছি। আরেকটা আছে বিয়ামের মাল, এটা দেখি এটা কিভাবে চালাই। এটা কি 6 প্যাক নাকি পেট কমানোর? এটা ব্যাগের কিভাবে না তো ও দাদা কোমরের সমস্যা আছে, হ্যাঁ এদের জন্য এটা উপকার অনেক। আচ্ছা এগুলো কত? এটা এটার দাম পড়বে আপনার 5,500। 5.5। জি। আর এটা মনে হয় পেটের। এটা বেঞ্চ, এটা ওইভাবে নাকি আর ছোট বড় করা যায়? না এইভাবে ওই ওটা আপ ডাউন করা যাবে, নিচে উপর নিচে করা যায়। এই আর নিচে নামবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার নিচে নামাই। এই ডাইরেক্ট এটা হচ্ছে প্যাডেল ব্যায়ামের জন্য ইউজ করা। এটা 4,000 টাকা দাম। 4,000 জি। এখানে তেলাপোকার আমার কাছে কালেকশন আসছে অনেকগুলো, এই জন্য ভিডিও দিলাম। আর এখানে আপনার একটা দুইটা তিনটা এগুলা আপনি স্ক্রিনে দিয়ে দেন, এটা রেড ফোনের মাধ্যমে যতটুকু বেশি হবে, বেশি তো আর হবে না। না 2,000 টাকা, 2,000 টাকা করে আপনি নিতে পারবেন। আচ্ছা এখানে একটা বিশাল, এটা কি মাল্টি কুকার না রাইস কুকার? মাল্টি কুকার এটা বাটি শর্ট 110। আচ্ছা এটা তাকে এটা অনেক সময় পাওয়া গেলে এটা দেওয়া যাবে। এগুলো কি? এটা COVID-19 কিট। আচ্ছা টেস্ট কিট লেখা আছে এখানে, কোভিড টেস্ট করে মনে হয় নাকি কিট। আচ্ছা যার লাগবে সে নিবে, এটা আমরা বুঝবো না। হ্যাঁ। তারপর এখানে একটা নোভা রাইস কুকার আছে, এটা 2,000 টাকা দাম পড়বে। এটা হলে আপনার সববাড়ি একটা বিক্রি করছে, আরেকটা আছে ওই যে, হ্যাঁ, এটার দাম 5,000 টাকা। আর এখানে হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক না, এটা ইলেকট্রিক, মসজিদ মাদ্রাসা মন্দিরে যেখানে লাগানো যায় 1,000 টাকা। 1,000 করে মাইকগুলো পড়বে। জি জি চালু। তারপর এখানে মশার ওষুধ বলছি, মশার ওষুধ তো প্রচুর আছে, তো পাইকারি নিতে পারবে, কেউ ব্যবসা করার জন্য পাইকারি নিতে পারবে। 250 পিস সবার সব এক জায়গায়। যেহেতু ডেঙ্গু চলছে, এগুলো মশার ওষুধ নিতে পারবে, ভালো মশার ওষুধ। একটা গাছ কাটার মেশিন আছে, হ্যাঁ, পেট্রোলের, এটার দাম আপনার 12,000 টাকা। 12 দর দামের মধ্যে নিতে পারবেন। ঠিক আছে। আর একটা আপনার এই তাবু জি 15 বাই 10 ফিট। আচ্ছা, এটা আমার ফোন দিলে, ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমি ভিডিওটা দেখাই দিতে পারবো। আমার মোবাইলে ভিডিও আছে, আমি সেন্ড করে দেবো, ওনারা দেখতে পারবেন। আচ্ছা ঠিক আছে। দাম মোবাইলের মাধ্যমে হবে আর কি। মানে যার কারো যদি তাবুটা দরকার হয় ফোনে যোগাযোগ করতে হবে। অনেক বড় সুন্দর কোয়ালিটিফুল জিনিস। তারপর এখানে তো আপনার এই ফ্লাক্সগুলো আছে, এগুলা 1,000 টাকা করে দাম। আচ্ছা ঠিক আছে ওগুলা। আর এটা 1500 টাকা নোভা, আর এটা 2200 টাকা করে। এই দুইটা আছে, এটা পড়বে আপনার 2,000, এটা 2200। আর একটা হ্যান্ডেল আছে রিচার্জেবল, এটার দাম পড়বে আপনার 3200 টাকা। তারপর
এখানে একটা গাড়ি ওয়াশ আছে, গাড়ি ওয়াশ, এটা 10,000 টাকা দাম। এটা জি। একটা টাইপ জায়গাটা আছে 2,000 টাকা দাম। টাইপ মেশিন এটা পড়বে 2000। জি জি জি। আর এখানে চপিং বোর্ড আছে, কেজি পড়বে 350 টাকা করে। আচ্ছা। আর একটা এখানে পুরাতন কিমা মেশিন আছে। পুরাতন কিমা মেশিন বলতে এটা শুধু উপরের ইয়াটা নাই আর কি, আর সব আছে। আর এই সামনে যারা লাগে ওনাদের দাম কম আছে, আপনার 4,000 টাকার মধ্যে দিয়ে দেবো, প্রায় 20 কেজি ওজন হবে এটা। এখানে লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট আপনার 350 টাকা করে। যে যারা নেয় ওনারা নিতে পারবেন। আরেকটা, এটা কি জিনিস? ও এটা কি ব্যায়ামেরই? আচ্ছা, এভাবে এখানে লাগানো থাকবে, বুঝছেন? হ্যাঁ। এটা খুলে রাখছে কেন? হ্যাঁ, বড় যেগুলো আছে অরিজিনাল ইয়ান এদুর মেলা হেদে এদুর বাস। এটা ভাইব্রেশন, বুঝছেন? এই বেলের এভাবে এদিক দিয়ে দিয়ে দেবে, ভাইব্রেশন করবে। এটা 20,000 টাকা দাম। 20 পড়বে। জি জি। তারপরে এটা চালু আছে হলো সাইকেল, এটা 17,000 টাকা দাম। 17 পড়বে। খুব কোয়ালিটিফুল মাল, কোয়ালিটি সম্পূর্ণ। দেখি। আর এখানে সিনারি যে হোটেলে বা যেখানে একটা 1,000 টাকা করে দাম পড়বে। একটা বাণী লেখা, বিভিন্ন বাণী টানি লেখা। চাইনারা দেখছে আর কি, ওদের বাণী ওরা দেখছে, আমরা কি বুঝবো এটা? ওনাদের হিসেব আমরা পারবো না। ওই যে পরিশ্রম করো এইসবই লেখা, আমি দেখছি, বাংলা করে দেখছি। এটা এই বেঞ্চটা করেন, এটা যারা প্রেস বেঞ্চ বলে, এটা যারা নিতে চায় ওনারা নিতে পারবে। এটা কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল আছে, এটা 12,000 টাকা দাম পড়বে। আর মাল্টি না ওটা? জি। তাই এটা মাল্টির মধ্যে কিছু নাই কেন? এটা মাল্টি না। কি এটা? এটা দাদা আমি তো কাঁধের ব্যায়াম করে। হ্যাঁ, এইভাবে ছোটদের জন্য। জি জি। ঘরের মধ্যে আপনার বুক ডাউন দিতে পারবে। এটা এখানে একটা আছে, দুইটা আছে, তিনটা কাজ করতে পারবে, 3-4টা ব্যায়াম আছে। এটা 7,000 টাকা দাম। 7,000 পড়বে না? জি। আর একটা এখানে বেঞ্চ আছে, বেঞ্চটা আলাদা। এই বেঞ্চ হলো আপনার 3,000 টাকা দাম। এটারও একটা ব্যায়াম আছে। আর এই জিনিসটা হলো এটার এই জিনিস এখানে হোয়াইট দিয়ে আপনার হাতে বিভিন্ন যারা করে ওনারাই দেখলে বুঝতে পারবে। সিনারি এগুলা দেন, সিনারি একটা বড় আসছে, ওটা এটা 12,000 টাকা দাম। আর ত্রিফল আছে, ত্রিফল ফোনে যোগাযোগ করলে আমি রেটটা বলতে পারবো, যেটা নিবে ওইটা রেট, কারণ স্কোয়ার ফিট হিসেবে তো এটার জন্য। আর এখানে একটা খুব কোয়ালিটিফুল ফ্যান আসছে, নতুন কালেকশনের মধ্যে ফ্যানগুলো আসছে। এটার দাম পড়বে আপনার 4,000 টাকা। মোটর অনেক হেভি। এখানে একটা আছে, দেখছেন? এটা মোটর হেভি, এটা 4,000 টাকা। আর ওয়াল ফ্যান দুইটা আছে 2,000 টাকা করে। তারপরে এখানে আছে রিচার্জেবল একটা, এটা 3,500। আর ট্রেডমিল কত? এটা সারা ট্রেডমিল, এটা আপনি ভালো জায়গা নাই তো এই জন্য বসাইতে পারেনি। এটা 25,000 টাকা দাম। 25 পড়বে। জি জি। তারপর এখানে একটা ওয়েট স্কেল আছে। জি জি জি। তার হইলে ওয়েট মাপে আপনার জিমের জন্য বা বাসার জন্য ফিট হাইট সহকারে মাপে 7,000 টাকা দাম পড়বে। ঠিক আছে। এখানে একটা ইয়ে আছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার, এটার দাম পড়বে 4,000। এটা হলো আপনার 110। তারপর এখানে আইস বক্স আছে, এটা খোলা একটু। আর এদিকে ক্লাম বোর্ড আছে, এটা 2,000 টাকা দাম। তারপর এটা বিক্রি হয়ে গেছে, এটা ম্যাপ বিক্রি করা। টেনিস বোর্ড আছে, খুব ফ্রেশ একটা জিনিস। জি, 12,000 একদম, কোনো দরদাম নেই। জি। আর ওই আইস বক্সটা দেখেন খোলা, 4,500 টাকা দাম। 4,500। জি। ফ্যান এটা খুব ফ্রেশ, এই পরিষ্কার করার সাথে অনেক ফ্রেশ হয়ে গেছে, বুঝছেন? জি জি। এটার দাম পড়বে 5,000 টাকা।
আর বড় বড় আমার কাছে আপনার ও বিশাল বিশাল আছে। ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল ফ্যান আসছে এগুলা, একটা পড়বে আপনার 9,500 টাকা করে। 9.5? জি জি, ফার্স্টটা নিতে পারবেন। আর ওই যে তাবু আরো একটা আছে। জি জি, তাবো এটা ওইটা একটা, এটা একটা, আর একটা আপনার স্ট্যান্ড আছে, কার্টুন সহকারে স্ট্যান্ড আছে, অর্থাৎ এই কাপড়গুলো লাগায় নাই আর কি। আচ্ছা আচ্ছা, যারা নিতে চায় ওনারা ওইভাবে কাপড়, এই কার্টুন এটা এই কার্টুন। ও এই যে স্ট্যান্ড আছে, মানে তাবুটা নাই। তাবো নাই, যারা তাবো করবে ওনারা নিতে পারবে। এবার এই ধরনের কাপড় দিলে ঠান্ডা, মোটা কাপড় দিলে ঠান্ডা হবে, বা এই তেরফালের এই কাপড়গুলা দিলে বৃষ্টি হবে না। আচ্ছা, এটা হলো আপনার রোদ্রের জন্য ঠান্ডা, এটা হলো বৃষ্টির জন্য পানি পড়বে না। আচ্ছা আচ্ছা, যেটা দেয় আর কি ওনারা। এই দুটো কি? আপনার পানির ট্যাঙ্ক, পানির ড্রাম। এগুলা অ্যাকচুয়ালি আপনার লাইফ বোটে থাকে, লাইফ বোটে দিয়ে রাখে, এখানে বসে নিচে পানির ব্যবস্থা থাকে। অনেক সমস্যা হলে এটা পানির, এই দুইটা আছে আমার কাছে, অনেক কোয়ালিটিফুল। যাদের বেশি হাওয়ার অঞ্চল, পানি টানি উঠে ওইখানে বিশুদ্ধ পানির অভাব থাকে, এটা পানি ভর্তি করে আপনার বাসায় নিয়ে যেতে পারবে, বা পানির মধ্যে রেখে দিলে পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ। একটা 2,500 টাকা করে। ঠিক আছে, যেটা নেই আর কি, যারা যেভাবে ব্যবহার করে ওইভাবেই ব্যবহারের শেষ আছে নাকি। এটা ত্রিফল আছে আপনার, এটা আপনার 40 ফুট বা 100 ফিট, একটা 8,000 টাকা দাম পড়বে। এখানে আছে আপনার ফোনে যোগাযোগ করলে আমরা বিভিন্ন ধরনের আছে। তারপর এদিকে আছে একটু আরো আছে, আরে অনেকটা মাল কিনছি, আর আছে মানে মাল তো আরো গোড়ানো আছে না। এই জিনিসটা ফিল্টার একসাথে পাইছি, ওইটাও ফিল্টার, এই একসাথে পাইছি কিচেন রুমের মাল, বুঝছেন। এইটার সাথে লাইন আসে, এটা দিয়ে বের হয়। এটা পানি হচ্ছে অলরেডি। এটা যারা ভিডিওর মাধ্যমে ভিডিও কল দিলে আমি সম্পূর্ণ ডিটেলসটা দেখাই দেবো। এটা দাম পড়বে আপনার 12,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, লক আছে প্রতি পিস, এখানে যা আছে সব নিয়ে গেলে আপনার 3 টাকা করে পিস, 3 টাকা, একদম 3 টাকা করে, দাম বেশি না। আর ফোম আছে, এগুলা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 220 দেখেন, এদিকে আসছেন। পানি টানি পড়বে না, পানি পাবে কোথা থেকে? পানি পড়বে, পানি ওইদিকে না, পানির লাইন লাগাতে হবে না? আগে থাকলে ভিতরে, হ্যাঁ সেটা ওইটা পড়ে তো, এই জন্য। আচ্ছা, ফর্মাল লাগবে না, এটা আমরা খুলে, এটা এখানে খুলে দেখাই দিতে পারবো। এই টাচ সিস্টেম, টাচ আর কি। যেটা দরকার ওইটাই, হট দরকার হটে দিছে, এটা নরমাল হইলে নরমাল, শুধু এখানে পানি দিয়ে বোতল দেওয়ার সাথে সাথে হবে। ঠিক আছে, 25 চাইছিলেন মনে হয় না? জি জি, 3mm মাল, মেড ইন কোরিয়া। ঠিক আছে, এটা মেশিনারি জিনিস আছে, দেখি জাহাজে নেভিগেশনের মনে হয়। এটা লাইন দিলে, এখানে 220 লাইন দিলে এখানে সম্পূর্ণ মনিটর লাইন সহকারে আসছে। এই এটা সব ক্যাটালগ সহ আছে জিনিসটা, না? ক্যাটালগ সহকারে আছে। একটা কেবল আছে, আর এটা পাওয়া গেছে এখানে, হয়তো এটা দিয়ে কোনো কাজ করে। এটার দাম পড়বে 15,000 টাকা, বুঝছেন। হ্যাঁ, আপনি কেউ নিতে চাইলে লাইন দিয়ে আপনার সব চালাই দেখাবো কিভাবে চলে না চলে। এটা আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।